আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্সিটি থেকে আবারও চলে আসছেন একটা নতুন পিসি বিলের অফার নিয়ে আপনাদের সামনে। যাদের বাজেট 35,000 টাকা ফিক্সড একটা বাজেট করেছেন যে একটা পিসি বিল করবেন, ইচ্ছা পোষণ করেছেন এবং কোনোভাবেই বাজেট বাড়াতে পারবেন না এবং কষ্ট করে এই টাকাটা জমিয়েছেন 35,000 টাকা দিয়ে একটা পিসি বিল করবেন, গেমিংয়ের পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন এবং প্রয়োজনীয় সব কাজ করবেন, একটা সুন্দর পিসি বিল করতে চাচ্ছেন এই বাজেটের মধ্যে এবং প্রসেসর হিসেবে বেছে নিয়েছেন Ryzen 5 5600G এই প্রসেসরটা। তাদের জন্য আমার এই অফারটা খুব স্পেশাল হবে, খুবই হেল্পফুল হবে। আমি ঠিক 34,600 টাকা দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি আপনাদের জন্য, ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে, পছন্দনীয় কিছু কম্পোনেন্ট দিয়ে। আর এই 34,600 টাকার মধ্যে Ryzen 5 5600G এই প্রসেসরটা রেখেছি, সাথে কি কি কম্পোনেন্ট রেখেছি, অন্যান্য কম্পোনেন্ট আপনাদের পছন্দের চলুন দেখেন। AMD Ryzen 5 5600G Cisco 12 9nm ক্যাশমির রেডিয়নের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। অনেক ইউটিউব চ্যানেলে এবং অনেক অনলাইন প্ল্যাটফর্মে আপনারা এই প্রসেসর দিয়ে রিভিউ দেখেন, অনেক পিসি বিল হচ্ছে, আমরাও প্রচুর পিসি বিল করছি। যেহেতু আপনারা অলওয়েজ বলে থাকেন যে এই প্রসেসরটা নাকি জাতীয় একটা প্রসেসর, যেহেতু প্রচুর পিসি এই প্রসেসরে পিসি বিল করছে, আমি অনেক ভিডিওতে বলে থাকি বাজেট অলমোস্ট 70 থেকে 75% পিসি এখন বিল হচ্ছে এই প্রসেসরটা দিয়ে। যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা প্রসেসর, পারফরমেন্স অনেক ভালো, সব লেভেলের ইউজাররা এই প্রসেসর দিয়ে তাদের প্রয়োজনীয় সব কাজ করতে পারেন। আমিও আপনাদের পছন্দটাকে গুরুত্ব দিয়ে Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে, প্রাইসটা নিশ্চয়ই অ্যাফোর্ড করতে হবে, পছন্দ করবেন। Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসি বিলে রেখেছি। প্রসেসরের পাশাপাশি এই প্রসেসরের সাথে কম্বিনেশন করে যাতে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়, একটা ভালো মানের মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। MSI ব্র্যান্ডের MSI 520mA Pro এই মডেলের মাইক্রোসের মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। একটা অ্যান্ড্রয়েড স্লট, দুইটা র্যাম স্লট, HDMI এবং DVI পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে, 370 থাকবে এবং 8,000 টাকার আশেপাশে যারা একটা ভালো মানের বোর্ড চান Ryzen 5 5600G এই প্রসেসরের সাথে ভালো পারফরমেন্সের একটা মাদারবোর্ড চান, নিশ্চিন্তে এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল করতে পারেন, পারফরমেন্স অনেক ভালো পেয়ে যাবেন। বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড হবে। আর MSI 520mA Pro এই মাদারবোর্ডে পিসি বিলে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার একটা র্যাম দিয়েছি। অনেক দিন গ্যাপ ছিল, এই র্যামটা দিয়ে রিভিউ নিয়ে আসি নাই, অনেক কারণ ছিল, প্রাইস বেশি ছিল বা কিছু প্রবলেমও ছিল। সব কিছু ওভারকাম করে আমরা যেহেতু প্রাইসটা ফল করেছে, দাম কমে গেছে, পারফরমেন্সটাও ভালো হয়েছে, সব কিছু চিন্তা করে আমি কিংসম্যানের র্যামটা দিয়ে অফারটা নিয়ে আসছি। কিংসম্যানের 8GB 32 মেগাহার্টজের এটা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি। সিলভার হিটসিং সহ র্যামটা রেডি করা আছে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে এবং নতুন ফিচার্সে এই র্যামটা আবারও বাজারে আসছে এবং ডে বাই ডে র্যামের দামটা অনেকটাই কমে গিয়েছে। আপনারা যারা 8GB 32 মেগাহার্টজ একটা ভালো মানের র্যাম চান কম বাজারের মধ্যে, কিংসম্যানের এই র্যামটা এখন আপনাদের পিসি বিলে রাখতে পারেন, পারফরমেন্স ভালো পেয়ে যাবেন, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। কিংসম্যানের 8GB 32 মেগাহার্টজের গেমিং র্যামটা এই পিসি বিলে রেখেছি। র্যামের পাশাপাশি খুব চমৎকার একটা NVMe দিয়েছি, প্রচুর পিসি বিল হচ্ছে এখন এই NVMe দিয়ে, ইউজাররা খুবই পছন্দ করেন, পারফরমেন্স অনেক ভালো, কমপ্লেন খুবই কম। HP X900 250GB একটা NVMe পিসি বিলে রেখেছি, 370 থাকবে, গ্লোবাল ভার্সন NVMe হবে, বাজেট ফ্রেন্ডলি একটা NVMe, পারফরমেন্স অনেক ভালো। HP X900 250GB NVMe দিয়ে আজকে পুরো বিলটা আমি সাজিয়েছি। NVMe পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জারের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি, বাট রিয়েল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হবে। আপনারা অনেকে আমাকে কোয়েশ্চেন করেন যে 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের দাম এত কম হলে আপনারা 250 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইয়ের দাম কেন বেশি রাখছেন? ভাইয়া 350 ওয়াট পাওয়ার সাপ্লাই কার্টুনে লেখা থাকলে হবে না, অ্যাকচুয়াল কত ওয়াট আপনারা পাচ্ছেন একটা পাওয়ার সাপ্লাই সেটা আপনাকে যাচ করে নিতে হবে যে আপনি রিয়েল কত ওয়াট পাচ্ছেন। বাট এই পাওয়ার সাপ্লাই রিয়েল 200 ওয়াট পেয়ে যাবেন, যদিও লেখা আছে 350 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি থাকবে। রিভেঞ্জারের 350 ওয়াট এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, আপনাদের সবার খুব পছন্দের একটা কম্পিউটার কেস, পার্সোনালি আমারও খুব পছন্দের একটা কম্পিউটার কেস, ওভো ব্র্যান্ডের ওভো E335D এই মডেলের ব্ল্যাক একটা কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। মিডটাও একটা কম্পিউটার কেস হবে, সামনে ম্যাশ, সামনে এবং পিছনে বলে 3টা RGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ ব্ল্যাক এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং ইউজাররা এই কম্পিউটার কেসটা খুবই পছন্দ করেন এবং বাজারের মধ্যে এই কম্পিউটার কেসটা আপনারা পেয়ে যাবেন এবং আগের তুলনায় এই কম্পিউটার কেসের প্রাইসটা অনেকটাই কমেছে। সো আপনারা ওভো E335D ব্ল্যাক এই কম্পিউটার কেসটা এখন পিসি বিলে রাখতে পারেন। কম্পিউটার কেসের পাশাপাশি খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট রেখেছি, IMAX ব্র্যান্ডের IMAXের N300 এই মডেলের একটা কম্বো সেট দিয়েছি। বাজেট ফ্রেন্ডলি একটা কিবোর্ড মাউসের কম্বো সেট আপনারা পেয়ে যাবেন, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে এবং বাজারে যত গেমিং কম্বো সেট আছে কিবোর্ড মাউসের এই IMAXের N300 পারফরমেন্স অনেক ভালো। আর এই কম্বো সেটটা দিয়ে আজকে পুরো বিলটা আজকে আমি সাজিয়েছি। বন্ধুরা পুরো পিসি বিলটা খুব সুন্দর একটা মনিটর রেখেছি, হাই পাওয়ার ব্র্যান্ডের, হাই পাওয়ারের HI2201 এই মডেলের বর্ডার সহ একটা মনিটর দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। কিছুদিন আগে আমি বর্ডারলেস একটা মনিটর দিয়ে অফার দিয়েছিলাম, বাট এই মনিটরটা বর্ডার সহ, বাট 22 ইঞ্চি একটা মনিটর, HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে, HDMI কেবল সহ এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। 22 ইঞ্চি একটা চাইনিজ ব্র্যান্ডের যদি মনিটর দিয়ে পিসি বিল করতে চান, এই মনিটরের দামটা অনেকটাই কম এবং পারফরমেন্স অনেক ভালো, লুকসটা অনেক সুন্দর। আর হাই পাওয়ারে 22 ইঞ্চি এই মনিটরটা দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। বন্ধুরা
যাদের বাজেট 35,000 টাকা বা ফিক্সড বাজেট 34,600 টাকা, তাদের জন্য এই অফারটা খুব স্পেশাল হবে। আমি 34,600 টাকা দিয়ে আপনাদের পছন্দের প্রসেসর Ryzen 5 5600G এই প্রসেসরে অফারটা নিয়ে আসছি, ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে। যদি আপনারা এই কম্পোনেন্টগুলো পছন্দ করেন অথবা বাজেটটা পছন্দ করেন, একটা পিসি বিল করতে দেন, ইচ্ছা পোষণ করছেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 লেভেল 4 লিফটে 4, সুবস্তার আইসি ভবন, নীলফোন, ঢাকা। সাপ্তাহিক 3 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনারা পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি হলে শোরুম ভিজিট করতে, প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।